আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এমন একটি টুল সেট আইটেম নিয়ে আসলাম যে টুল সেটের মাধ্যমে আপনারা বিভিন্ন ধরনের ছোটোখাটো নকশার কাজে ব্যবহার করতে পারবেন এই টুলস আইটেমটি। আজকে আপনাদের সামনে এই টুলস আইটেমটি আপনারা যারা ফার্নিচার কাজে বেশিরভাগ নকশার কাজ করেন তাদের জন্য এই টুলস আইটেম মেশিনটি। এই টোটাল ব্র্যান্ডের মিনি গ্রাইন্ডার মেশিনটির পাওয়ার হলো 130 ওয়াট এবং এই টুলস আইটেমের সাথে এই মিনি গ্রাইন্ডারের সাথে 100 পিস অ্যাক্সেসরিজ ফ্রি দেওয়া আছে এবং এই মিনি গ্রাইন্ডারটার অপশন 3টা দেওয়া আছে। একটা ভলিউম সিস্টেম, আর একটা হলো বিট লাগানোর জন্য একটি লক সিস্টেম, আর তৃতীয়ত একটা হুক দেওয়া আছে। এখন আপনাদের সামনে এই মিনি গ্রাইন্ডারের মেশিনটি আনবক্সিং করে দেখাবো এবং সাথে সাথে এই মিনি গ্রাইন্ডার মেশিনটির দাম কত বিস্তারিত ভিডিওর মাধ্যমে বলে দিব এবং কীভাবে নেবেন তাও জানতে পারবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে। এখন আপনাদের সামনে এই মিনি গ্রাইন্ডার মেশিনটি আনবক্সিং করতেছি। শুরুতেই দেখতে পাচ্ছেন একটি ম্যানুয়াল বুক পাচ্ছেন। ভাইব্রেশন করে আপনারা কাজ করতে পারবেন। বিভিন্ন চিপা চাপায় আপনারা এই কেবলটি লাগিয়ে আপনারা কাজ করতে পারবেন, কাটিং করতে পারবেন, ডিল করতে পারবেন এবং বিভিন্ন ধরনের নকশা করতে পারবেন। দূর থেকে মেশিন দূরে রেখে নকশা করতে পারবেন। এবং একটি বক্স পাচ্ছেন, বক্সের ভিতরে অনেকগুলো অ্যাক্সেসরিজ ফ্রি দেওয়া আছে আপনার কাটিংয়ের জন্য, তারপর আপনার শিরিষ মারার জন্য, ফিনিশিংয়ের জন্য। এছাড়াও আপনার ছোটোখাটো স্টোন দেওয়া আছে আপনার নকশার কাজে ব্যবহার করার জন্য। এখন আপনাদেরকে এই বক্সটি খুলে দেখাচ্ছি কি কি আছে ভিতরে। দেখতে পাচ্ছেন অনেকগুলো শিরিষ পেপার দেওয়া আছে, এগুলো দিয়ে আপনারা শিরিষ মারতে পারবেন এবং একটি ডিল বিট দেওয়া আছে 2 পিস। এছাড়াও আরও অনেক কিছু জিনিসপত্র দেওয়া আছে যেগুলো আপনারা নকশার কাজে ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনার এক সেট কার্বন দেওয়া আছে ফ্রি মেশিনের সাথে। এই যে এক সেট কার্বন দেওয়া আছে ফ্রি, তারপরে একটি রেঞ্জ দেওয়া আছে, এরপরে স্টোন পাথর দেওয়া আছে অনেকগুলো। এগুলো দিয়ে আপনারা বিভিন্ন ফার্নিচারে নকশা করতে পারবেন। তারপর আপনার এখানে আপনার কাটিং পাথর দেওয়া আছে অনেকগুলো, এগুলো দিয়ে আপনারা ছোটোখাটো অনেক কিছু কাটতে পারবেন এই কাটিং পাথর দিয়ে। এছাড়া এটার ভিতরে আপনার অনেকগুলো শিরিষ পেপার দেওয়া আছে যেগুলো দিয়ে আপনারা শিরিষ করতে পারবেন। ফিনিশিং কাজের জন্য এগুলো ব্যবহার করতে পারেন নকশার কাজে। তারপর আপনার এখানে কয়েকটি আপনার বুশ দেওয়া আছে। এই বুশের সাহায্যে আপনারা ডিল বিট বা আপনার স্টোন পাথরগুলো লাগাইতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি ডেলে দেখাচ্ছি আপনার কি কি আছে সবগুলো। দেখতে পাচ্ছেন 2 পিস ডিল বিট, তারপরে 3টি বুশ দেওয়া আছে বিভিন্ন ধরনের বিট লাগানোর জন্য, আরেকটা আপনার জাম নাট দেওয়া আছে কেবলের জন্য, তারপর 3টি ফোম দেওয়া আছে ছোটো বড়, 4টি ফোম দেওয়া আছে এবং এগুলো শিরিষ পেপার যেগুলোতে আপনারা শিরিষ মারবেন, ফিনিশিং দিবেন বিভিন্ন নকশার মধ্যে। এছাড়া আপনার এটার ভিতরে অনেকগুলো আছে, সবগুলো তো আর খুলে দেখানোর মতো না, আপনারা দেখে নেন কী কী আছে। মোট 100 পিস অ্যাক্সেসরিজ ফ্রি দেওয়া আছে আপনাদের মেশিনের সাথে, মিনি গ্রাইন্ডারের সাথে। দেখতে পাচ্ছেন এখন মেশিনটি খুবই সুন্দর, টোটাল ব্র্যান্ডের একটি মেশিন। এটা হলো আপনার সুইচ অন অফ করার জন্য, দুই দিকে এই দিকে আর এইদিকে কার্বন লাগানোর জন্য, সাইডে কার্বন লাগবে। এবং এটা হলো আপনার বিট লাগাবেন, যে লক করে বিট লাগাবেন, টাইট দিবেন, খুলবেন। এছাড়া আপনার এই যে পিছনের এই যে হুক আছে, আপনার কোনো সময় আপনার হুকে লটকে রাখতে পারবেন, উপরে যদি কোনো কাজ করেন, নকশার কাজ করেন। এখন আপনাদের সামনে এই মেশিনটি আমি চালু করে দেখাবো, মেশিনের পাওয়ার কতটুকু দেখতে পারবেন। আমি মেশিনটি অন করলাম, দেখতে পাচ্ছেন মেশিনটি আপনার 6 ভলিউমে দেওয়া। আপনি ইচ্ছা করলে কম বেশ করে রাখতে পারবেন, 5 ভলিউম, 4, তারপর 3, 2, 1, আপনার যতটুক লাগে নকশার কাজ করতে ততটুক দিয়ে কাজ করতে পারবেন। এখন বন্ধ করে আপনার আরেকটা জিনিস দেখাচ্ছি। আপনারা ওই যে কেবলটা লাগাবেন, এই যে আপনার কেবলটি এখানে লাগিয়ে নেবেন, একটু লকে ধরে
একটু লুজ দিয়ে আপনার ওই যে মাঝখানের ছিদ্রই ফেলে টাইট দিয়ে দিবেন। তারপর আপনার এখানে বিট লাগাবেন, বিভিন্ন ধরনের স্টোন পাথর টাথর, ডিল বিট, কাটিং পাথর টাথর লাগিয়ে আপনারা নকশার কাজ করতে পারবেন। আমি মেশিনটি এখন আবার চালু করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কেবলটি কিন্তু গোল করে রেখেছি, তারপরে কিন্তু আপনার মেশিনটা অন করার পর দেখতে পারবেন কীভাবে কাজ করে। দেখতে পাচ্ছেন, এখন ভলিউমটা বাড়াই দিই, তাইলে বুঝবেন যে এটার কাজের সুবিধা কি। এই যে আপনারা এইভাবে কাজ করতে পারবেন, বিভিন্ন নিচে উপরে যেদিকে আপনি চান কাটিং করতে পারবেন। এবং আপনারা যদি এই মেশিনটি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অর্ডার করতে পারেন। আর এই মেশিনটির দাম মাত্র 2100 টাকা। যারা নিতে চান আমাদের সাথে সরাসরি কল করুন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন। আরও নতুন নতুন মেশিন যাতে আপনাদেরকে দিতে পারি সেজন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।